Okay. Dear students, please look at the screen. Do you know what is this? Deepak? He is a student, isn't he? Do you know what is this? What type of question yes, is it? What type of question is it? So it is tag question. It is tag question, okay? Our today's topic is tag question. After ending the lesson, we will be able to define tag question, identify the operators, apply tag question, and we will know different use of tag question. Okay, do you know the definition of tag question? Tasfit Chowdhury, what do you mean by tag question? Do you know the definition? Sir, ekটু যদি আপনি একটু ভালো করে ব্যাখ্যা করে একটু দেখান স্যার. Okay. Look at the screen. A tag question is a question that is used at the end of a statement or a sentence to get the support from the listener. In other words, you can say to get the confirmation of the listener. Suppose you are Jisan. He is Jisan, I know, but I ask him, aren't you? That is, I want a confirmation from the listener. That is from Jisan. So we can say that tag question is a question that is used at the end of a statement to ask for confirmation. You can write the definition of tag question on your notebook. Though it is not set in the exam, you should know the definition of the tag question. Okay? Okay, sir. Now, if the statement is positive, we should use negative tag question. That is, for example, we can say Suno is white. The tag question is, isn't it? Yes, sir. Okay, you know the basic structure of tag question. Positive statement, negative tag, and negative statement, positive tag. Positive tag. These are the contracted form of the operators. Operators means that is contracted form of auxiliary verb, you know. I think you all know the contracted form of the auxiliary verb. Deepak, do you know the contracted form? Yes, sir. Okay. Let us practice some tag question. Hassan is a truthful boy. Tamjidul Islam, Tonmoy. Yes, sir. What is the tag question? Hassan is a truthful boy, isn't he? Isn't he? Okay. Yes, sir. Yes. She is not my mother. Is she? Is she? So we know the basic rules of tag question. Let us practice some more. Ishmam is a smart boy. Sifa. Is he? Isn't he? Isn't he? Sorry, isn't he? Because it. Yeah. He is not quarrelsome. Is he? Is he? Is he good? Rubina was a brilliant student. Wasn't she? Write down the answer of this tag question on your notebook. Yes, sir. We can practice orally also.
You need not write, just we practice orally. Sipat, you are not a player. You are not a player. Are you? Why are you? Why are you? Why are you? Why are you? Then, Tafsir Choudhury. They are sir. Our guests. Aren't they? Aren't they? Then, Tanmoy. We yes, cannot do this now. Can we? Can we? Sifat, he may come tomorrow. Might not. Yes, sir. Okay. Then, Tafsir. Yes, we should not disobey our parents. Should we? To do it. Tanmoy, you could do it easily. Could you? Could you or couldn't you? Couldn't you? Okay. They must not play bad. Must they? I have a pain. Haven't I? Don't I also use don't I? Don't I? Okay. Now, write the rules of the taxation. If everybody, everyone, nobody, no one, somebody, someone, no one, none, anybody, anyone, and who is used as subject, they is used as subject at the end, and verb will be according to the last subject. Write down the rules and then practice it. Tumra ki bujhte parcho? একটু আমি বাংলায় বলি একটু শোনো স্যার এভরিওয়ান যদি সাবজেক্ট হয় অথবা নো ওয়ান যদি সাবজেক্ট হয় আমরা কি বলতে পারি ইফ এভরিওয়ান নো ওয়ান এভরিবডি সামওয়ান সামবডি ইজ ইউজড অ্যাজ সাবজেক্ট অর্থাৎ এগুলো যদি সাবজেক্ট হয় উই শুড ইউজ দে অ্যাট দ্য এন্ড অ্যাজ এ সাবজেক্ট শেষের সাবজেক্টটা আমরা দে করব এভরিওয়ানের জন্য শেষের সাবজেক্টে আমরা কি করব দে করব এবং ভার্বটা হবে শেষের সাবজেক্ট অনুযায়ী অর্থাৎ ভার্ব উইল বি অ্যাকর্ডিং টু দা লাস্ট সাবজেক্ট তাইলে স্যার তাইলে হচ্ছে এখানে এভরিওয়ান স্পিকস আছে হ্যাঁ স্যার এভরি এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আছে তাহলে আমরা এখানে ইয়া করব দে যেহেতু ইয়া প্লুরাল নাম্বার তন্ময় স্যার আমি বলবো বলো জি স্যার ডোন্ট ডু হ্যালো ডু দে অর ডোন্ট দে নোবডি ইজ নেগেটিভ সো ইউ শুড ইউজ পজিটিভ ট্যাগ এট দ্য এন্ড জি স্যার ডু দে ওকে হু ডেয়ারস হু ইজ ইউজড অ্যাজ নেগেটিভ এন্ড ইনস্টেড অফ হু উই শুড ইউজ দে এট দ্য এন্ড অফ ট্যাগ কোশ্চেন So the answer is do they. Okay. Now practice these at least 5 sentences. You should write down the question on your notebook and try to match the answer.
do you have any notebook or pen with you? Ji sir. Okay, now write down. Oi, tal sob gulo likhbo naki prothom 5 ta jai? Only 5. Okay sir. Okay, have you completed? Raise your hand if you complete. Yes, sir. Tell us, number one. Nobody dares to disobey the law. Ekhane hobe sir, do they? Do they? Good. Then. Sifat. Yes, sir. Number two. Nobody believes a liar. Do they? Do they? Then. Tafsir. Yes, sir. Number three. Somebody wanted a drink. Sir, ekhane jehetu past form ache tale amra didn't de dibo. Didn't de. Okay. Yes, sir. Number D. Nobody trust a liar. এখানেও স্যার ডু দে হবে ডু দে নাম্বার 5 স্যার এনিওয়ান ইজ এলাউড টু গো তাহলে এখানে ইজেন্ট দে এর সাথে ইজ হয় স্যার ও সরি আরএন দে সরি সরি স্যার সরি আরএন ওকে আরএন দে আরএন দে জান্নাতুন নাইম অ্যাটেন্ড করলো আর অনেক আগে জয়েন করছি ওকে নাও রাইট ডাউন দা নেক্সট রুল Few little, rarely, seldom, hardly, barely, who, and scarcely are treated as negative. অর্থাৎ এই শব্দগুলো নেগেটিভ হিসেবে ব্যবহার হয় যদি শব্দগুলো থাকে তাহলে আমরা শেষে পজিটিভ ট্যাগ লিখব ওকে পজিটিভ ট্যাগ উইল বি এট দা এন্ড ঠিক আছে স্যার ওকে নাও প্র্যাকটিস দিস 5 সেন্টেন্স Have you completed? Nine. Tell us the answer of the question number 2. It is B. Hello. Hello.
teacher rarely comes these days. Can you hardly ever came here. Came past tense, right? Yes, sir. Past tense only. Shadju kari bhakti. Mane operator taki. Did. Tala amra did you dibo. Tala amra likhbo did you. Yes, sir. Hardly ta negative. Mane hardly ta not. Samasya ache bujhte. Hardly ke amra not hisebe treat korbo. Yes, sir. Okay. Tafsir D number ta bolo. I barely know you. Tale sir ekhane hobe do I nine bolo. Nine bolo E number ta. Would I? Would you then tafsir who trust a liar. Tale sir ekhane hobe subject ta amra kibhabe nibo sir ekta ektu bojhar iya amar. Subject amra you chilo you likhchi, I chilo I likhchi, hai na likhchi. So who thakle ki hoy amra age rules ta shikhchilam, who jodi subject er jaygay thake tahole amra ki byabohar korbo, they used as subject at the end. Yes, sir. Tale amra debo do they okay. Yes, sir. I have a few money. Do I এখানে একটু দেখো আমরা ফিউ কে নেগেটিভ বলছি, এ ফিউ কে নেগেটিভ বলি না. জি স্যার, জি স্যার. ফিউ ইজ ইউজড অ্যাজ নেগেটিভ বাট এ ফিউ ইজ নট. এ ফিউ তাহলে ডোন্ট আই বা হ্যাভেন্ট আই. এ ফিউ ইজ পজিটিভ, সো ডোন্ট আই অর হ্যাভেন্ট আই. ওকে, জি স্যার, জি স্যার. আই হ্যাভ ফিউ মানি. এখানে স্যার ফিউটা হচ্ছে নেগেটিভ ট্যাগ করতেছে, তাহলে আমরা পজিটিভটা লিখব, ডু আই বা হ্যাভ আই. ওকে, তোমরা এটা একটু লিখে রাখতে পারো, এ লিটল আর এ ফিউ. অ্যাফারমেটিভ স্যার, ফিউ আর লিটল হচ্ছে নেগেটিভ. ঠিক আছে, জি স্যার. আমরা পরের রুলসে যাই, কি বলো? জি স্যার. রিফাত বলো, দেয়ার ইজ এ লিটল ওয়াটার ইন দা জার. There is a little water. Tale tar ekhane hobe isn't there. Yes. Isn't there. Naim bolo, there is little water in the jar. There is isn't there. Is there. Okay. Wherever. Aro mic e tohon theke noise asteche sir. কার কাছ থেকে নয়েজটা আসে? আরো মাইক থেকে নয়েজ আসছে. কার? তোমরা তো তিন জনই অফ করছো, তাই না? তাহলে আসতেছে কোথা থেকে? ও, তার মানে আমাদের আরো আছে অনেকেই অ্যাটেন্ড করছে. ও, আমি তো এদের নামে তার নয় জন. নূর এমডি আলিফ হাওলাদার ভাই, একটু মাইক টপ ভাই, আমরা একটু দেখি আমাদের কি খুব খারাপ হচ্ছে ক্লাস. না স্যার, না স্যার, শুনুন হত তো কথা. জি স্যার, তোমরা এই রুলসটা একটু লিখে নাও, তারপর আমি একটু আলোচনা করব. ও, আমি বাকি দিক দেখি নাই, এদের সাথে তো কথাই বলি নাই. শাহরিয়ার নাজিম, হ্যাঁ স্যার. তানভীর আহমেদ, আমি তো তোমাদের দেখি নাই. আচ্ছা, ঠিক আছে, তোমরা এখন করো, আমি সবাইকে জিজ্ঞেস করবো একটু একটু করে.
আমরা একটু দেখি সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট হিসেবে যদি নাথিং থাকে, আমরা যদি ইংরেজিতে বলি কি বলবো, ইফ নাথিং ইজ ইউজড অ্যাট অ্যাজ সাবজেক্ট দেন ইট ইজ ইউজড অ্যাট দ্য এন্ড অফ সেন্টেন্স অ্যাজ সাবজেক্ট, অর্থাৎ সেন্টেন্সের শুরুতে যদি নাথিং থাকে শেষে আমরা ইট লিখবো, নাথিং এর পরিবর্তে সাবজেক্ট হিসেবে শেষে কি লিখবো, ইট, ইট লিখবো। তোমরা রুলসটা একটু লিখে ফেলছো? লিখতেছি স্যার, এক সেকেন্ড। হ্যাঁ লিখে ফেলো। তোমরা একটু ভিডিওটা সবাই অন করো না কেন, আমাদের এই ক্লাসটা অনলাইনে দিবে তো? জি একটু থাক, আমাদের ছবি দুই একটা থাক, রেকর্ড হচ্ছে। নয়রুল, ক্লাস 9 নয়রুল, কি নাম? আর সেকশন আলিফ হাওলাদার, হাউলিদার না, শুনতে পাচ্ছো আলিফ? শাহরিয়ার কি শুনতে পাচ্ছো? জি স্যার। শাহরিয়ার বলো, নাথিং ক্যান স্যাটিসফাই হিম, এক কোশ্চেন বলো স্যার। এখানে হবে ক্যান ইট, ক্যান হবে আর নাথিং এর জন্য হবে ইট, ইট তাই না? তো তোমরা এখান থেকে 2 থেকে 5 পর্যন্ত করো, হ্যাঁ আলিফ কিছু বলতে চাচ্ছ? আলিফ হোয়াই ডু ইউ রেইজ ইউর হ্যান্ড, ডু ইউ ওয়ান্ট টু সে সামথিং? আলিফ আলিফ মোবাইলে যদি কানেক্ট হয়ে থাকো তাহলে মোবাইলের বাম পাশে ওয়াইফাই বা সেলুলার ডাটায় ক্লিক করো, তোমার অডিও চালু নাই এজন্যই শুনতে পাচ্ছ না। শাহরিয়ার হাসান, তন্ময় লিখছো? তন্ময় লিখছি স্যার। ওকে টেল আস দ্য আনসার, কোশ্চেন নাম্বার 2, নাথিং কামস অর গোজ, ডাজ ইট, ডাজ ইট, দেন নাম্বার 3, ইজ ইট, ইজ ইট। শাহরিয়ার শুনতে পাচ্ছ? শাহরিয়ার জি স্যার। 4 নাম্বারটা বলো, নাথিং কামস আউট অফ নাথিং, ডাজ ইট, ডাজ ইট। নয়রুল, নয়রুল কি শুনতে পাচ্ছ? ওকে তাফসির বলো, 7 নম্বরটা কি হবে স্যার? 7 নম্বরটা হবে ওয়াজ ইট, 7 নম্বর, দ্য ক্যাট ক্যাসেস, ক্যাসেস। ও 7 নম্বরটা স্যার, এইটা কি ইরুলের মধ্যে তো পড়লো না, তাহলে এইটা হবে ডাজেন দ্য ক্যাট, ইতর প্রাণী, ইফ, ও সরি স্যার, অথবা ইতর প্রাণী, জি জি স্যার, তাইলে হবে এটা হচ্ছে ডাজেন ইট, ডাজেন্ট ইট, যদি ইতর প্রাণীর ছোট্ট শিশু বা বস্তু বাচক কিছু সাবজেক্ট হয়
তাহলে আমরা শেষের সাবজেক্টটা ইট ব্যবহার করব ঠিক আছে জি স্যার আচ্ছা তাহলে ডাজেন্ট ইট আট নাম্বার আলিফ বলো আলিফ কানেক্ট হয়েছো শাহরিয়ার বলো চার দ্য বেবি ইজ ক্রাইং Present it. Isn't it? Sifat. Nine number to bolo. Sifat. Does it? Does or doesn't? Doesn't it, sir? Doesn't it? Okay. Now let us discuss the next rule. If abstract noun. Noun phrase or noun clause is used as subject. It is used as subject and the a. একটু শোনো যদি abstract noun subject হয় abstract noun চেনো শাহরিয়ার abstract noun কি তোমরা চেনো abstract noun হচ্ছে যে noun গুলা ধরা ছোঁয়া দেখা খুব ইম্পর্টেন্ট তোমরা একটু দেখো দা মাদার রোজ ইন হার যদি কোনো সেন্টেন্সে দেখো ইন হার ইন হিম এগুলো থাকে তখন ওই ব্যক্তিটাকে না বুঝে তার গুণটাকে বোঝায় রাইজের পাস্ট টেন্স হচ্ছে রোজ আশফাক কিছু বলবা আশফাক নো স্যার নো স্যার না না স্যার এক কোশ্চেন তো করছো তুমি করছো না জি স্যার আচ্ছা তুই দুই নম্বরটা কি হবে বলো দেখি স্যার ইজেন্ট ইট দুই নম্বরে কি ইজ আছে না স্যার ইডেন্ট ইট হবে না স্যার কি হবে ডোন্ট ইট ডোন্ট ইট ডিডেন্ট ইট রাইজের পাস্ট টেন্স হচ্ছে রোজ রোজ ডিডেন্ট ইট তাহলে ডিডেন্ট আর মাদার কে না বুঝে এখানে বোঝার হলো মাতৃত্ব অর্থাৎ তার মধ্যে মাতৃত্ব থেকে এসেছিল আমি বলছিলাম যে যদি সেন্টেন্সে ইন হার ইন হিম এই ধরনের কিছু থাকে তাহলে ওই ব্যক্তিটাকে না বুঝিয়ে তার গুণটাকে বোঝাবে যেমন দ্বিতীয় সেন্টেন্স আছে দ্য গার্ল ইন হার তার মানে এখানে বালিকা না বালিকার সুলভ যে আচরণ গুলো এগুলোকে বুঝাবে তাহলে আমরা কি লিখবো ডাজেন্ট তিন নম্বরটা কি লিখবো আমরা ডাজেন্ট ইট চার নম্বরটা কি হবে ডিডেন্ট বয় ইন হিম ডিডেন্ট ইট হ্যাঁ স্যার পাঁচ নম্বর কি হবে দা বেস্ট ইন হিম ডিডেন্ট ইট তার মধ্যে পশুত্ব আমাকে মর্মাহত করেছিল একদিন ক্লাস নিব সম্ভবত একদিন মনে হয় কোনো একটা ক্লাসে আছে তোমরা এখানে ক্লাস করতে হবে আর বেশি করে কিছু প্র্যাকটিস করতে হবে আমাদের এটা করবো এই ক্লাসটা আমাদের ইউটিউব চ্যানেলও দেওয়া থাকবে তুমি ইচ্ছা করলে রুলস গুলো পরে ওখান থেকেও লিখতে পারবা এবং আমাদের যে স্ক্রিনে যে যেটা আমরা তোমার আমি তোমার সাথে যে স্ক্রিনটা শেয়ার করছি এই শেয়ারটাও থাকবে তোমরা ওখান থেকেও কিছু করতে পারবে তো আমার দ্বিতীয় পিরিয়ডে একটা অফলাইন ক্লাস আছে আমি একটু অফলাইন ক্লাসে যাব হ্যাঁ আর কালকে তোমরা একটু জয়েন করো কালকে সম্ভবত আমার তোমাদের সাথে ক্লাস আছে আজকে মোটামুটি আমরা 11 জন ছিলাম যদি তোমরা 11 জন থাকো আমরা কালকে আর কিছু এক্সেপশনাল রুলস কিছু আলোচনা করব ট্যাগ কোশ্চেন এর ঠিক আছে তো আজকে তাহলে এ পর্যন্তই থাক খোদা হাফেজ আসসালামু আলাইকুম থ্যাংক ইউ